পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষেত্রে যে আবিষ্কারগুলো সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে তার মধ্যে উড়োজাহাজ আবিষ্কার অন্যতম। উড়োজাহাজ আবিষ্কার মূলত এক তীব্র প্রতিযোগিতার গল্প। এই প্রতিযোগিতার এক প্রান্তে ছিলেন উইলব রাইট ও তার ভাই অরভিল রাইট, এবং অপর প্রান্তে ছিলেন গ্লেন কার্টিস নামের একজন মোটরসাইকেল নির্মাতা। নানা ধরনের বিপদ আর দুর্ঘটনায় জর্জরিত এই তিক্ত প্রতিযোগিতার ফল পৃথিবীর ইতিহাসকে বদলে দিয়েছিল। চলুন তাহলে জেনে নেওয়া যাক উড়োজাহাজ আবিষ্কারের সেই রোমাঞ্চকর ইতিহাস। 19 শতকের শেষের দিকে উইলব রাইট এবং তার ছোট ভাই অরভিল রাইট যুক্তরাষ্ট্রের ডেটন শহরে একটি সাইকেল কোম্পানি পরিচালনা করতেন। দুই ভাই একসাথে বাইসাইকেল মেরামতের কাজ করে খুব সুন্দরভাবেই জীবন কাটাচ্ছিলেন। তৎকালীন সময়ে অনেকেই আকাশে বিমান উড়াতে পারলেও তখনও পর্যন্ত কেউ সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। নিয়ন্ত্রণের অভাবে প্রতিটি বিমানের যাত্রাই সমাপ্ত হচ্ছিল মাটিতে পড়ে। একদিন উইলবার খেয়াল করে দেখলেন পাখিরা উড়ার সময় তাদের পাখার ডগা বাঁকিয়ে তাদের চলাচল নিয়ন্ত্রণ করে। উইলবারের চিন্তা অনুযায়ী উড়ার সময় বিমানের পাখা নাড়াতে পারলেই বিমান নিয়ন্ত্রণ করা সম্ভব। বিমান উড়ানোর পরীক্ষার জন্য প্রয়োজন পর্যাপ্ত বাতাস, সেই সাথে দুর্ঘটনা থেকে বাঁচতে দরকার বালুময় ভূমি। 1902 সালে সমুদ্র সৈকতে প্রথমবারের মতো দুই ভাই তাদের ইঞ্জিনবিহীন বিমান পরীক্ষা করে ব্যর্থ হন। এবার তারা রাডার ব্যবস্থাকে উন্নত করার সাথে সাথে 4 সিলিন্ডার সমৃদ্ধ 12 অশ্ব ক্ষমতার একটি ইঞ্জিন জুড়ে দেন বিমানটিতে। 1903 সালের 17 ডিসেম্বর উইলব রাইট পরীক্ষামূলক বিমান চালানোর জন্য চতুর্থ দিনে 852 ফুট উঁচুতে 59 সেকেন্ড বেশি থেকে রেকর্ড স্থাপন করেন। এই পরীক্ষার পরপরই রাইট ভাইয়েরা তাদের আবিষ্কারের জন্য প্যাটেন্টের আবেদন করেন। অন্যদিকে আরেক উদ্ভাবক গ্লেন কার্টিস বিভোর ছিলেন বিমান আবিষ্কারের নেশায়। পেশায় মোটরসাইকেল ডিজাইনার কার্টিসের ছিল মোটর ইঞ্জিন সম্পর্কে প্রচুর অভিজ্ঞতা। আর এর মধ্য দিয়ে শুরু হয় ইতিহাসের গুরুত্বপূর্ণ অন্যতম এক প্রতিযোগিতার লড়াই। ছোট পাখা এবং 40 অশ্ব ক্ষমতার ইঞ্জিন সম্পন্ন কার্টিসের বিমানের নাম দেওয়া হয় জুনবাগ। দ্য সায়েন্টিফিক আমেরিকান কন্টেস্ট নামে একটি প্রতিযোগিতায় বিমান চালানোর জন্য গ্লেন কার্টিস ও রাইট ভাইদের আমন্ত্রণ জানানো হয়, কিন্তু রাইট ভাইয়েরা তাদের ডিজাইন চুরি হওয়ার ভয়ে প্রতিযোগিতায় যাওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। 1908 সালের 4 জুলাই নিউ ইয়র্কে প্রায় 2 মিনিট বেশি থেকে এবং প্রায় 1 কিলোমিটার পাড়ি দিয়ে গ্লেন কার্টিস রাতারাতি বিখ্যাত হয়ে যান। তার এই অভাবনীয় সাফল্যে রাইট ভাইদের আবিষ্কার হুমকির মুখে পড়ে যায়। 1908 সালের 9 সেপ্টেম্বর টানা 65 মিনিট উড্ডয়ন করে অরভিল রাইট তৎকালীন সময়ের সকল রেকর্ড ভেঙে দেন। 12টি সফল উড্ডয়নের পর শেষ আনুষ্ঠানিক উড্ডয়নের জন্য টম সেলফিশ নামের এক সামরিক অফিসার অরভিল রাইটের সঙ্গে বিমানে ওঠেন। সামরিক বাহিনীর জন্য প্রদর্শিত এই আয়োজন শেষ হয় একটি মারাত্মক দুর্ঘটনার মধ্য দিয়ে। অরভিল অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও সামরিক অফিসার ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। পা এবং পাঁজরের হাড় ভেঙে অরভিল রাইট তার বাকিটা জীবন কাটায় অত্যন্ত যন্ত্রণায়। 1909 সালে নিউ ইয়র্কে একটি বিশাল উৎসবের আয়োজন করা হয়, যার প্রধান আকর্ষণ ছিল বিমান উড়ানোর প্রদর্শনী। সেই সময় আমেরিকার 90% মানুষই কোনো বিমানকে উড়তে দেখেনি। জনসাধারণের সামনে উইলব রাইট বিমান উড়িয়ে মানুষের মনে বিস্ময় স্থাপন করেন। তখনও পর্যন্ত এটি ছিল মানুষের সামনে প্রথম বিমান চালানো। অন্যদিকে কার্টিস তার পুরনো ডিজাইনগুলিকে সমন্বয় করে নতুন নতুন ডিজাইন বানাতে থাকেন। সে সময় কার্টিস পানি ও আকাশে চালানোর উপযোগী সি প্লেনের প্রবর্তন করেন। এছাড়া আকাশ থেকে বোমা বর্ষণের বিমানও কার্টিসের নির্মাণ।